হে গাইস, আমি আজকে কথা বলবো আমাদের দেশে সুথিয়া কিছু বৌদিকে নিয়ে। আজকের ভিডিও তো অনেক কিছুই হয়ে যাবে, তো সেজন্য কিন্তু আমাকে কোনো কিছু বলতে পারবেন না। তো এক বুক সাহস নিয়ে একটি ঘরের দরজা আটকে বসে পড়ুন আমার ভিডিওটা দেখার জন্য। সো আর দেরি কেন, চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি কিছু বলবো না, আমার কিছু বলার নেই ভাইয়া। তো দেখেন, আরো অনেক আছে, দেখেন আপনারা। আচ্ছা ভাই, এর কি মা বোন নেই কিংবা আশেপাশে কোনো মানুষ নেই যা তাদেরকে কিছু বলার মতো কেউ নেই, নাকি তাদের গোষ্ঠী শুদ্ধ এককালে ভুগে চলে গেছে? চলুন জাগা পরের বৌদি কি অবস্থা করতেছে সেটা। দাদা, আপনি 70 বছরের টিকটকে এসে খাপাইতেছেন, কেমনে সম্ভব দাদা? তাহলে আমরা কি করব? না না, বলেন ভাই, আপনারা বলেন, আমরা কি করব? এই 50-60 বছরের টিকটকের মধ্যে এসে কি অবস্থা ভাইয়া? না, বুঝি না, এক একটা কুকুর যেরকম করে ওরা কেমনে পারে? ওরা কি মেয়ে না অন্য কিছু? ভাই বলেন, আপনারা আপনারা দেখেন, আপনারা দেখি কিছু বলেন, আপনারা কমেন্ট করে আমাকে জানান ভাই। আমি কিছু বলবো না এখন, আর আমি কিছু বলতেছি না। ওরে শালা, এদি এরম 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 কেমনে করে? মানে কি? আরে ভাই, তুই এগুলা কেন করস? মানুষের কি টিকটক মানে কি? এগুলা তোর দাবিটা কি ভাই, বল না। আসলে তোর দাবিটা কি? টিকটকে এসে কি এগুলা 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 মানে কি? না, তাক মনে হয় দেশ তোকে লগে আমি আর থাকুন, আমি নিয়ত করে হালাইছি। এই যে ইটালি চলে যাবো, মামার সঙ্গেই চলে যাবো, ফিরে যাবো। পাড়ার পর পাড়া কথা হচ্ছ, কোদাল দেওয়া তো আমি যাচ্ছি আরে না, এসআই বলে ইচ্ছেন ফুডের পর ফুডা। যদি আমরা চমৎকার একটা ভদ্র জায়গায় এখানে এসেছি, আপনি যে চেষ্টা করতে আছেন আমাকে ইনসাল্ট করা, এটা কিন্তু ঠিক হইতে আছে। শালা, বৌদি কি করতেছে? ওই বৌদিকে সুতিয়া না বলে কি পারা যায় ভাই? ছাগলের 4 নাম্বার বাচ্চার মতো এভাবে লাফাচ্ছে লাফাচ্ছে, কি মানে কি? আপনারাই বলেন। না, আমি আর কিছু বলবো না। তো সামনে পারেন, আর বহুত আছে। দেখ, আমার কিছু বলার নাই, কি বলবো? এই বুড়ো দাদু কি করতেছে? এর সাথে দাদি ভাবা যায়? ভাবা যায়?
সুতিয়া কত প্রকার হতে পারে, কি কি তাদের কি কেউ নেই ভাই? কেউ কিছু বল, কেউ তো কিছু বল ওদেরকে, এরকম কেন করে? তুম্বা পাঠাইছিল খয়রাত, ওই তুম্বার গায়ে ওই জিনিস আছিল, অত মুখে ফিরিয়ে দিল নিমুটা কয় কি এই উদাহরণ আমরা পাইছেন কই? সিটি বাজায় बीच सबको हरे मेरा पुकार वो करेगा इशारे और लड़की পরস্ত্রীর সাথে সম্পর্ক করা মানে এটা নয় যে আপনি আপনার নিজের স্ত্রীকে ঠকাচ্ছেন বা ধোঁকা দিচ্ছেন। এটা হলো অনেকটা নিজের গাড়ি থাকা সত্ত্বেও ট্যাক্সি ভাড়া করার মতো। তাতে দেখবেন আপনার গাড়িটার টায়ার অনেক দিন ভালো থাকবে, গাড়িটা অনেক দিন দেখতে সুন্দর থাকবে, গাড়িটার মাইলেজও কম দেখাবে। তোমাদের মতো বৌদি, ছুটিয়া বৌদির জন্য আমাদের দেশের আজকে এই অবস্থা। দেখেন ভাই, আর কি দেখবেন? আর আপনারা ট্যাক্সি ভাড়া করেন বেশি বেশি। খুবই ভালো। এরকম বৌদি আমাদের পাড়ায় পাড়ায় সব জায়গায় বেশি বেশি টাকা উচিত। তো আর কি দেখেন, আর বৌদ আছে। এখানে দাদির অবস্থাটা দেখেন। দাদি তো এককালে এই বয়সে 90 বছরে 100 বছরে তো দাদি একদম পাঠাইতেছে টিকটকে এসে, তার সাথে দাদা কি নেই। আর কি দেখবেন? আমারও কিছু দেখার নাই, কিছু বলারও নেই। চলো, আমরা কিচ্ছু জানি না। তো দেখেন, অনেক মজা পাইবেন দাদা দাদিকে টিকটকে। এই সতিয়া বৌদির অবস্থা দেখছেন? দুনিয়াতে এত মানুষ থাকতে, এত কিছু থাকতেছে, কুকুরের সাথে আমার তো মানুষ ও নাকি অন্য কিছু। ওর শরীরের মধ্যে কিন্তু ওর শরীরে কিন্তু মানুষের রক্ত নেই, ওর শরীরে কুকুরের রক্ত আছে। দেখেন, আমারও কিছু দেখার নাই। দেখেছেন অবস্থা? এই বয়সে এসে, এই জায়গায় পর্যায়ে এসে কিভাবে কি ভিডিও করতেছে, ভাবা যায়? চলেন সামনে। তো টিকটক স্টার যদি হতে চান তাহলে এগুলা করতে হবে। ইয়েস। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর আপনারা ভিডিওটি শেয়ার করে সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।